আর আজকে বের হয়েছে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার উদ্দেশ্যে। আর ইঞ্জিন অয়েলটা অবশ্যই আমরা শোরুম থেকে নিয়ে আসছিলাম। সো এমটি এখন অবধি আমাদের হচ্ছে 301 কিলোমিটার চলছে। সো তার মানে ফার্স্ট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। আর আজকে বের হয়েছে হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার উদ্দেশ্যে। ব্রেকিং পিরিয়ডের সময় আমরা যেটা করি, এটা আসলে এক একজনের এক এক ধরনের মতামত থাকে এবং এক একজন এক একভাবে মেনটেন করে। কোম্পানির ম্যানুয়াল বুক অনুযায়ী ফার্স্ট ইঞ্জিন অয়েলটা 1000 কিলোমিটার পর চেঞ্জ করতে হবে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই 300 কিলোমিটার পর ফার্স্ট ইঞ্জিন অয়েলটা ফেলাই দেয়। ফার্স্ট 300 কিলোমিটার পর ইঞ্জিন অয়েলটা কেন চেঞ্জ করবেন, এটা হচ্ছে আমার ব্রেকিং পিরিয়ডের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। সো আজকের ভিডিওটা হচ্ছে বাইকের ফার্স্ট ইঞ্জিন অয়েল চেঞ্জ নিয়ে। সো নমস্কার ফ্রেন্ডস, আপনাদের সাথে আছি আমি পুলক অ্যান্ড আপনারা দেখছেন ফ্রেন্ডস বাইকার। আশা না বিশ্বাস সবাই অনেক ভালো আছেন। আমরা ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি, অলওয়েজ আপনাদেরকে হ্যাপি রাখার চেষ্টা করে যাচ্ছি। ফ্রেন্ডস বাইকার পরিবারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যদি এখনও আমাদের ফ্রেন্ডস বাইকার ইউটিউব পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটা অন করে দেবেন আমাদের পরবর্তী আপডেট সবার আগে পেতে। অ্যান্ড আপনি যদি আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা লাইক করে ফলো করে রাখবেন। সো ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে যাচ্ছি হচ্ছে অমলদার গ্যারেজে। আর অমলদার গ্যারেজের লোকেশনটা আপনারা অলরেডি জানেন, মডেলের মোড়ে, মহাদেবপুর মডেলের মোড়ে, এই যে হাতের ডান পাশে। করে বাবু কে কোথায়? আমি চলে আসছি হচ্ছে অমলদার গ্যারেজে। আর এখানে আমাদের হচ্ছে এমটির ফার্স্ট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হচ্ছে। আর ইঞ্জিন অয়েলটা অবশ্যই আমরা শোরুম থেকে নিয়ে আসছিলাম, ইয়ামাহালুবের যে মিনারেল 10W40। যেহেতু ফার্স্টে 300 কিলোমিটার পরে ইঞ্জিন অয়েলটা ফেলাই দিব, যার কারণে আমরা হচ্ছে মিনারেলটা ইউজ করব ফার্স্ট 3টা। অ্যান্ড ইঞ্জিন অয়েলের পাশাপাশি আমরা হচ্ছে মোবাইল ফিল্টারটাও চেঞ্জ করব, এটাও শোরুম থেকে নিয়ে আসা হয়েছে। আর আমাদের আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জের কাজ করতেছে হচ্ছে সঞ্জয়। অমলদার গ্যারেজে আসলে সঞ্জয়কে এর আগে অনেক ভিডিওতে আপনারা দেখছেন, আজকেও সঞ্জয় কাজটা করতেছে। মোবাইল চেঞ্জ করা শেষ, এখন আমরা ট্রিপ মিটার দুটোই 0 করে দিব। ওডিডি ট্রিপ 1 0, 302 কিলোমিটার, ট্রিপ 2 0, 302 কিলোমিটার এসে আমরা ফার্স্ট ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম। অ্যান্ড সেকেন্ড ইঞ্জিন অয়েল চেঞ্জ করব আমরা 500 কিলোমিটার পর, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। অ্যান্ড MT-15-এর ফার্স্ট ইমপ্রেশন রিভিউ অ্যান্ড ব্রেকিং পিরিয়ড কীভাবে মেনটেন করবেন, কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, এই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। অ্যান্ড এই ভিডিওর ডিসক্রিপশান বক্সেও আমি ভিডিওটা দিয়ে দিব, চাইলে ওখান থেকেও দেখতে পারেন। সো আজকের ভিডিওটা মেনলি এই ইঞ্জিন অয়েল চেঞ্জ নিয়েই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। টিল দেন, বাই বাই।